কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তারেক্স ক্রিয়েশন চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি তোমাদের জন্য একটি নতুন এক্সপেরিমেন্টাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। ছোট ট্রান্সফরমার দিয়ে ঘরে বসেই ওয়েল্ডিং মেশিন তৈরি করা সম্ভব কিনা তার উপর একটি ভিডিও তৈরি করেছি। চলো আগে ভিডিওটি দেখে আসি। টিপ আপ ট্রান্সফরমার তো হচ্ছে প্রাইমারি সেকেন্ডারি কানেকশন। কি বন্ধুরা, কেমন লাগছে? এতক্ষণে নিশ্চয়ই বুঝে ফেলেছ ছোট ট্রান্সফরমার দিয়ে আসলেই ঘরে বসে ওয়েল্ডিং মেশিন তৈরি করা সম্ভব। তবে এতে অ্যাম্পিয়ার কম হওয়ার কারণে শুধুমাত্র 12 নাম্বার রড দিয়ে তোমরা কাজ সেরে নিতে পারবে। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে প্রশ্ন করবে। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দিতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।